আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আচ্ছা, আজ খুব বিশেষভাবে আমরা মেডিসিন নিয়ে রিভিউ আলোচনা করব, সেটা হচ্ছে প্রেসক্রিপশন টাইপের রিভিউ। অর্থাৎ এর আগে কিন্তু আমরা আলোচনা করছি যে যে কোনো একটা নির্দিষ্ট মেডিসিন নিয়ে, অর্থাৎ যে কোনো নির্দিষ্ট মেডিসিন, কিন্তু আজকে আলোচনার বিষয়, আজকে থেকে আমরা শুরু করব যে প্রেসক্রিপশন টাইপের, অর্থাৎ যে কোনো রোগের জন্য একটা ওষুধ না, যে বেশ কয়েকটা ওষুধ যদি কন্টিনিউ খাওয়া হয় যাতে রোগটা পরিপূর্ণভাবে সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অশেষ রহমত, আল্লাহ তাআলা অশেষ রহমত যে আমরা এটা শুরু করতে পারছি। তো আজকের বিষয়টা হচ্ছে 6 মাসের উপরে শিশুদের ক্ষেত্রে জ্বর, ঠান্ডা, কাশি লাগলে কোন ধরনের মেডিসিনটা গ্রহণ করালে ইনশাআল্লাহ একজন ডক্টরের কাছে গেলে যে প্রাথমিক অবস্থায় যে পরামর্শটা পাবেন আজকে আমাদের নিকট, সেই পরামর্শটা ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। তো প্রথমত যে স্বাভাবিক অবস্থায় শিশুর অর্থাৎ 6 মাসের উপরে শিশুদের ক্ষেত্রে জ্বর, ঠান্ডা এবং কাশি তিনটা সমস্যা যদি একসাথে দেখা দেয়, সেজন্য জ্বরের জন্য নাপা প্যারাসিটামল, যেটা নাপা বা প্যারাসিটামল বলে থাকি, নাপা সিরাপটা। আর যদি সাথে সর্দি থাকে, সর্দি বা ঠান্ডা থাকে, সেক্ষেত্রে আপনি কি খাওয়াতে পারেন, ফ্যাক্সোফেনাডিনের ফ্যাক্সো স্কয়ার কোম্পানির ফ্যাক্সো যে মেডিসিনটা দেখতেছেন, ফ্যাক্সো মেডিসিনটা। তার পাশাপাশি সর্দি থাকলে, ঠান্ডা এবং সর্দিটা যদি থাকে, কাশিটাও থাকে, সেক্ষেত্রে প্লাজমা সিরাপটা খাওয়াবেন, ঠিক আছে, যদি কাশি থাকে। যদি জ্বর এবং সর্দি থাকে তাহলে নাপা সিরাপ এবং ফ্যাক্সো সিরাপ, এই দুইটা সিরাপ খাওয়াবেন। যদি সর্দির সাথে সাথে কাশিও থাকে, সেক্ষেত্রে প্লাজমা এবং প্লাজমার সাথে মোনাস 4, অর্থাৎ 5 বছরের নিচু শিশুদেরকে মোনাস 4 এবং 5 বছরের উপর শিশুদেরকে মোনাস 5 খাওয়াবেন, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমি ধরে নিলাম শিশুর ঠান্ডা, কাশি এবং জ্বর তিনটা আছে প্রাথমিক অবস্থায়, সেক্ষেত্রে নাপা সিরাপটা খাওয়াবেন, ফ্যাক্সো খাওয়াবেন এবং প্লাজমা খাওয়াবেন, ঠিক আছে। সাথে প্রতিদিন একটা করে মোনাস, কাশি থাকলে মোনাস 4 খাওয়াবেন, বা কাশির সাথে যদি শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু মোনাস 4 ওএফটিটা অনেক ভালো কাজ করে এবং দুর্দান্ত কাজ করে, অবশ্যই মোনাস 4টা খাওয়াবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসি ইন্ডিভিজুয়ালি আমরা যে এগুলোর কাজটা কি। আসলে এই মেডিসিনটা যদি আপনি কম্বাইন্ডলি খাওয়ান তাহলে আপনার শিশুর কাশির সমস্যা, ঠান্ডার সমস্যা এবং জ্বরের সমস্যা প্রাথমিক অবস্থায় সম্পূর্ণরূপে চলে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এখন আসি কি পরিমাণ আপনি আপনার শিশুকে খাওয়াবেন। দেখেন, 6 মাস থেকে 2 বছরের শিশুদেরকে 1 চামচ করে দৈনিক 2 থেকে 3 বার খাওয়াবেন, ঠিক আছে। এবং ফ্যাক্সো প্রতিদিন 1 থেকে 2 বার খাওয়াবেন, আর প্লাজমাও 2 থেকে 3 বার খাওয়াবেন, এবং যে মোনাস 4 যে ট্যাবলেটটা, এটা প্রতিদিন একটা খাওয়াবেন। এটা যে কোনো শিশুদের ক্ষেত্রে প্রতিদিন একটা, ঠিক আছে। এখন আসি আপনার শিশুর ক্ষেত্রে, আপনার শিশুর যদি 2টা রোগ হয়, অর্থাৎ কাশি এবং ঠান্ডা থাকে, জ্বর না থাকে, সেক্ষেত্রে আপনি নাপা সিরাপটা বাদ দিয়ে দিবেন, এই তিনটা খাওয়াবেন। হ্যাঁ, আপনি আবার দেখলেন যে আপনার শিশুর কি শুধু কাশি এবং জ্বর, আপনার ঠান্ডা নাই, সেক্ষেত্রে আপনি ফ্যাক্সো সিরাপটা বাদ দিয়ে দিবেন, বাকি তিনটা খাওয়াবেন। বিষয়টা বুঝছেন? আর আপনি যদি দেখেন আপনার শিশুর শুধু সর্দি, সেক্ষেত্রে এই তিনটাই বাদ দিয়ে দিবেন, শুধু ফ্যাক্সো সিরাপটা খাওয়াবেন। বুঝতে পারছেন? আমরা সুন্দরভাবে চেষ্টা করছি আপনাদের নিকট বিষয়গুলো নিয়ে খুব বিস্তারিত আলোচনা করার জন্য। আর আপনার শিশুর যদি ঠান্ডা, কাশি, জ্বর তিনটা সমস্যাই থাকে, সেক্ষেত্রে এই 4টা মেডিসিন কন্টিনিউ আপনি 10 দিন পর্যন্ত খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার শিশু পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তবে যদি দেখেন যে জ্বরটা 1 দিন, 2 দিন, 3 দিনের মাথায় আপনার কমতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে কিন্তু অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হবে। সেটা হচ্ছে ভিন্ন পন্থায় ভিন্ন পরামর্শ, কিন্তু প্রাথমিক অবস্থায় প্রেসক্রিপশন আপনার ক্ষেত্রে এই পরামর্শটা আপনার জন্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং সবচেয়ে বেশি স্বাস্থ্যসম্মতা বজায় রাখবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা চেষ্টা করি আপনাদের জন্য সর্বোচ্চভাবে সর্বোচ্চ সেবাটুকু আপনাদের নিকট দেওয়ার জন্য। এখন আসি নাপা সিরাপটা 35 টাকা নাপা সিরাপটার দাম। আচ্ছা, ফ্যাক্সোর দাম 55 টাকা, 35-55। আর প্লাজমার দাম কত টাকা? প্লাজমার দাম 65 টাকা। এবং এই যে ট্যাবলেটটা দেখতেছেন, এটা প্রতি পিস ট্যাবলেটের দাম আপনার 7 টাকা পিস, ঠিক আছে। অর্থাৎ আপনি প্রায় 150-200 টাকার মধ্যে প্রায় 10 দিনের ওষুধ আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু। এবং ইনশাআল্লাহ আপনার এই ওষুধগুলো যদি আপনি খাওয়ান, দেখতে অনেক বেশি বোঝা যায়, বাট সবগুলো ওষুধের দাম মাত্র 200 টাকা। এই 200 টাকার ওষুধের মধ্যে কিন্তু আল্লাহর রহমতে আপনি চাইলে আপনি পরিপূর্ণ একটা সুস্থতা আপনার শিশুকে দিতে পারবেন ইনশাআল্লাহ প্রাথমিক অবস্থায়। যদি দেখেন যে এই ওষুধগুলো স্টার্ট করার পরে 2 থেকে 3 দিনের মধ্যে জ্বর কমতেছে না, জ্বর আরো ব্যাপক পরিমাণ বাড়তেছে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধের উপর নির্ভরশীল থাকা যাবে না। আপনাকে খুব দ্রুত গতিতে ভালো একজন ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং ডক্টরের প্রেসক্রিপশন মোতাবেক আপনাকে মেডিসিন সেবন করতে হবে। কখনোই ফার্মেসি দোকানদারের পরামর্শ সরাসরি কিন্তু যা মেডিসিনটা সেবন করা যাবে না,
কারণ প্রাথমিক অবস্থায় জ্বরটা যদি 2 থেকে 3 দিনের মধ্যে না কমে, সেক্ষেত্রে ডক্টর আপনার বেবি দেহের মধ্যে টেস্ট দিয়ে ফাইন্ড আউট করবে যে কোন ধরনের ভাইরাস বা কোন কি কারণে শিশু জ্বরে আক্রান্ত আছে, এবং ওইটা ফাইন্ড আউট করার পরে কিন্তু ডক্টর আপনাদেরকে মেডিসিন দিবে। তো আমাদের পরামর্শগুলো মূলত প্রাথমিক অবস্থায়, অর্থাৎ একটা মানুষ প্রাথমিক অবস্থায় কোনো প্রবলেমে পড়ে গেলে সেটা থেকে কিভাবে সে পরিত্রাণ পেতে পারে। তো আমরা আজকে যে প্রেসক্রিপশনটা আপনাদের নিকট উপস্থাপনা করলাম, এটা ওয়ান অফ দ্য বেস্ট একটা প্রেসক্রিপশন, এবং আপনার শিশুর স্বাস্থ্যের জন্য এটা অনেক গুড সাইড বজায় রাখবে, এবং আপনার শিশুকে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তবে শিশুর ক্ষেত্রে আপনার এই ওষুধগুলো মূলত 6 মাস থেকে 5 বছরের শিশুদের জন্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ভূমিকা রাখবে, এবং শিশুর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি ইফেক্টিভ ভূমিকা রাখবে, এবং আপনার শিশুকে অনেক ভালো রাখবে। এবং এই ধরনের সমস্যা দেখা দিলে আপনি এই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।